সোনিয়া, স্বপ্নের মাঝেও তোমায় হারিয়ে ফেলেছি। স্বপ্ন এখন স্বার্থপর। যেদিন থেকে তোকে ভালোবেসেছি সেদিন থেকে স্বপ্ন দেখতে শিখেছি। আর রোজ রাতে তোকে নিয়ে স্বপ্ন দেখতাম। আমার সেই সকল স্বপ্নের রানী ছিলি তুই। স্বপ্ন দেখতাম তোর হাতে হাত রেখে অজানা পথগুলো হেঁটে যেতাম। তোর চোখে চোখ রেখে মনের কথা বুঝতাম। তোর কাঁধে হাত রেখে ওই তারাদের গণনা করতাম। পায়ে পায়ে পথ চলতাম। তাই আমি প্রতি রাতে স্বপ্ন দেখতাম আর স্বপ্ন বুনতে শিখতাম। তাই তো স্বপ্নকে অনেক ভালোবাসতাম। সব সময় ভাবতাম আমার স্বপ্ন সত্যি হবে, সব আশা পূরণ হবে। তাই ভেবে সকল রাত দিন পার করে দিতাম। দিনের পরে রাত, রাতের পরে দিন যেত, আর সকল স্বপ্নই দীর্ঘ হতে থাকতো। স্বপ্ন শেষ হতো না। চোখ মেলে দেখতাম সকাল হয়ে গেছে আর নিজে নিজে বকাবকি করতাম। কেন এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল বুঝতেই পারতাম না। রাত কেন তাড়াতাড়ি শেষ হয়? আসলে আমার স্বপ্নগুলো রাতকে ছোট করে দিত। রাতে স্বপ্ন দেখতে ভালোবাসতাম, তাই সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করতাম রাত যেন স্বপ্নের মতোই দীর্ঘ হয়। আমার সব স্বপ্ন ছিল সোনিয়াকে নিয়ে। অনেক ভালোবাসিত তাকে, তাই তাকে নিয়ে স্বপ্ন দেখতে দ্বিধাবোধ করতাম না। যে রাতে স্বপ্ন দেখতাম না, সকালে ঘুম থেকে উঠে নীরবে কেঁদে ফেলতাম। আর মনে হতো কি যেন হারিয়ে যেতেছে। এইভাবে কয়েকটা রাত কেটে যায় স্বপ্নবিহীন। কেন, কি কারণে, কিছুই বুঝে উঠলো না। সকালে ঘুম থেকে উঠে তোকে দেখতে যেতাম। জানি না তোর কিছু হয়েছে কিনা। কিছু তো হয়নি, তাহলে স্বপ্ন হারিয়ে গেল কেন? কিছুদিন পর দেখতেছি স্বপ্ন হারিয়ে যাওয়ার পর আকাশের কালো কালো টুকরো মেঘ চারদিক থেকে নীল আকাশটাকে ঘিরে রেখেছে। রোজ বুধবার ফেব্রুয়ারি 4 তারিখ 2015 একজন এসে বলতেছে, কিরে জামাল, দাওয়াত পেয়েছিস? আমি বললাম, কিসের দাওয়াত? আমাকে বলে, তুই জানিস না? আমি বললাম, না তো, কি বলেন? কাল সোনিয়ার গায়ে হলুদ, শুক্রবার সোনিয়ার বিয়ে। এই বিশাল আকাশটা যেন মাথার উপরে ভেঙে পড়ছে এই কথা শুনে। বিয়ে, তাতে আমার কি? সে বললো, না এমনিতেই। বললাম, তুই জানিস কিনা? তাই? ও আচ্ছা, ওকে, ভালো থাকিস। আমি বললাম, আল্লাহ হাফেজ। সে আমার কাছ থেকে বিদায় নেওয়ার পরই আমি যেন হতভম্ব। কি শুনলাম ভেবে উঠতে পারছি না। আকাশে যে মেঘ জমেছে কি কারণে? স্বপ্নরাও যে হারিয়ে গেছে, সবকিছুই বুঝে গেলাম। জীবন ধ্বংসের পথে। 4 তারিখে শুনলাম, আর আকাশের কালো কালো টুকরো মেঘগুলো একসাথে হয়ে পুরো নীল আকাশটাকে অন্ধকারে ডেকে ফেলেছে। এদিকে আমার মনের আকাশেরও একই অবস্থা। এখন আমি নিস্তব্ধ, চোখ বেয়ে অশ্রু নামছে। এখন এই অশ্রু হয়তো অনেকে দেখে ফেলবে, তাহলে তা হয়ে যাবে লোক দেখানো কান্না। সোনিয়া বিয়ে, তাই জামালকে দেখেছি রাস্তার ওই পাশে গাছের সাথে হেলান দিয়ে কাঁদতেছে। হয়তো অনেকে হাও করতে পারে, বিধাতার কি নিয়ম। আমি কাঁদতেছি, আর আমার নিষ্পাপ চোখের পানি দেখে আকাশও তার সাথে সাথে কেঁদে ফেললো। এখন কেউ দেখলেও বুঝতে পারবে না, বুঝলো বোঝার চেষ্টা করবে না, ভাববে হয়তো বৃষ্টির পানি। আমার এই বোবা আর্তনাদ হয়তো কেউ কোনোদিন বুঝবে না, কিন্তু আমার স্রষ্টা জানে আমার ভিতর লুকিয়ে আছে কত যে কষ্ট। তা একমাত্র আমি আর আমার স্রষ্টাই জানি। জীবনের সব স্বপ্ন শেষ। এখন চোখ মেলে পৃথিবীটাকে দেখলে ঘৃণা হয়। ইচ্ছে করে সব ছেড়ে অনেক দূরে চলে যায়, যেখানে থাকবে না পৃথিবীর কোনো চিহ্ন, থাকবে শুধু নিকষ কালো অন্ধকার। আর সে অন্ধকারের মাঝে বেঁচে থাকতে চাই। এখনো বেঁচে আছি বাঁচার প্রয়োজনে। সত্যি বলতে কি, তোমায় ভালোবাসি বলাই সোনিয়া। যেদিন তুই চলে গেলি নিজের সুখের তরে, সেদিন কতই না অসহায় ছিলাম আমি এই পৃথিবীতে। তখন পৃথিবীতে নিজেকে বড় কুৎসিত মনে হচ্ছে। চোখ মেলে তাকাতে কষ্ট হয়, জানি না বাঁচবো কিনা। তোমায় ভালোবেসে হারিয়েছি বলে আজ আমার এই করুণ পরিণতি। সত্যি তোকে জীবনের চাইতে বেশি ভালোবাসি বলে সকল কষ্টকে আপন করে নিয়েছি। কেউ কোনোদিন জানতেও পারবে না তোকে হারিয়ে আমি কষ্টে আছি। আমি ঠিক আগের মতোই চলাফেরা করব, হাসি খুশি থাকবো, সবার সাথে আগের মতোই খেলাধুলা করব। না হয় দিনটা কাটিয়ে দিব এভাবে। কিন্তু রাত হলে আমি কি করব, কিভাবে তোমায় বলে থাকবো? রাজ্যে সকল কষ্টের কথা মনে পড়ে যায়। তখন তো আর নিজেকে বোঝাতে পারি না ভালোবাসার কাছে আমি হেরে গেছি। বুঝাতে পারি না পৃথিবীতে যাকে পাগলের মতো ভালোবাসতাম সে এখন অন্যের হয়ে গেছে। কিভাবে বুকে পাথর চাপা কষ্ট ধরে রেখে নিজেকে শান্ত করব? রাজ্যে সকল কষ্টের কথা মনে পড়ে যায়। কিভাবে এ সকল রাত পাড়ি দিয়ে দিনের আলো দেখবো? বিশ্বাস করো সোনিয়া, প্রায় 6 মাস হয়ে গেছে তিল তিল করে নিজেকে বাঁচিয়ে রেখেছি। অনেক কষ্ট হয়েছে, এখনো হয়। জানো সোনিয়া, তোমার হারানোর কয়েকদিন আগে আমি স্বপ্নকে হারিয়ে ফেলেছি। এখন তোমায় হারিয়ে সে স্বপ্ন ফিরে পেয়েছি। পার্থক্য একটাই, আগের স্বপ্নগুলো ছিল তোকে নিয়ে, আর এখন স্বপ্নগুলো অশ্রুকে নিয়ে। আগের সকল স্বপ্নে তুই ছিলি, এখন আর নেই। জীবন থেকে হারিয়ে ফেলেছি তা ঠিক, কিন্তু স্বপ্নের মাঝ থেকেও কেন হারিয়ে গেলি? এখন স্বপ্নগুলো তোকে নিয়ে কেন দেখি না? স্বপ্নের রাজ্য থেকে তুই কেন হারিয়ে গেছিস? জানি মানুষ স্বার্থপর হয়, এখন দেখি স্বপ্নেও স্বার্থপর হয়। এখন প্রতি রাতে স্বপ্ন দেখি, দু চোখ বেয়ে অশ্রু ঝরে, সারা রাত ঝরতে থাকে, আর সকালে তা বিলাসিত হয়ে যায়। আবার রাত হলে স্বপ্ন দেখি সে আবারও ঝরছে অশ্রু।
কে যেন বলতেছে এভাবে কাঁদিস না। আমি উত্তর দিলাম, কান্না যে আমার চিরসঙ্গী। কিন্তু যে বলল তাকে চারদিক থেকে খুঁজেছি, কাউকে দেখি না। এখন আরো বেশি অশ্রু জ্বরে। সে একইভাবে আবারও বলতেছে এভাবে কাঁদিস না, কিন্তু কণ্ঠটা ছিঁড়েছে না। কাউকে দেখতেছি না, বারবার বলতেছে কাঁদিস না, কাঁদিস না। কণ্ঠটা এখন বুঝতে পারলাম সে আমার চিরসঙ্গী ছিল, সোনিয়া। তারই কণ্ঠ। কয়েক মাস পর স্বপ্ন দেখলাম, সেই স্বপ্নের মধ্যে তার বিচরণ, কিন্তু তাকে দেখা হলো না। তার কথা স্বপ্নকে জাগিয়ে তোলে, কিন্তু তাকে স্বপ্ন জাগিয়ে তোলে না। আগে আল্লাহর কাছে প্রার্থনা করতাম রাত যেন শেষ না হয়, রাত যেন আমার স্বপ্নের মতো দীর্ঘ হয়। আর এখন আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি রাত যেন আমার জীবনে নাই আসে, আসলে যেন বিজলির মতো চলে যায়। কত প্রার্থনা তার কাছে করলাম, কিন্তু আমার কোনো প্রার্থনা তার দরবারে কবুল হয়নি। সেই একই স্বপ্ন এখনো দেখি, অশ্রুজরা আমার এই সকল রাত। কবে তাকে বলতে পারবো, কবে এই সকল স্বপ্ন হারাবে, কবে নতুন স্বপ্ন জন্ম নেবে, সেই প্রহর গুনছি। মনে রাখিস সোনিয়া, আমার এই হৃদয়ের ছোট্ট কুটিরে শুধু তোর ছবি আঁকা আছে, চাইলেও তোকে বলতে পারবো না। আমি এখন তোকে হারিয়ে বড়ই একা হয়ে গেছি। একাকিত্বতার মাঝে জীবন পাড়িয়ে দিচ্ছি, একা একা কাটিয়ে দিব। তোকে না বলেছি তোকে ছাড়া আমার জীবন ছন্দহীন, তাহলে তোকে ছাড়া কিভাবে জীবনকে ছন্দে সাজাই? আসলে আমার মতো ছেলেরাই বোকা, যারা কথা দিয়ে কথার বর খেলাপ করে না। যতই কষ্ট হোক না কেন, আসলে আমরাই মানুষ। তোমাদের মতো পাপী হয়ে সুখে থাকার চেয়ে বীর হয়ে বেঁচে থাকা অনেক ভালো। যতই কষ্ট হোক না কেন, তবু কোনোদিন বলতে পারবো আমরা মানুষ। আমরা তোদের মতো মাংসপেশী পশু নয়। তোরা খেলতে ভালোবাসিস, মানুষের ছোট্ট একটি জীবন নিয়ে তোরা হিংস্র মানব নামে আমাদের মাঝে বেঁচে থাকবি। ভালোবাসার করুণ এক ইতিহাস হয়তো আমার মতো ছেলেরাই বুঝবে করুণ অর্থ কি। যাই হোক, তুই বেঁচে থাক তোর মতোই করে। তোকে কখনো ঘৃণা করব না, কারণ যাকে ভালোবাসা যায় তাকে ঘৃণা করা যায় না, আর যাকে ঘৃণা করা যায় তাকে ভালোবাসা যায় না। একটি কথা বলেই শেষ করব, তুই বেঁচে থাকবি আমার মাঝে, থাকবি আমার হৃৎপিণ্ডে। সোনিয়া, তুই যে আমার ইতিহাসের মূল ভাব। তোকে ছাড়া যে আমার সকল কবিতা বিচ্ছিন্ন। থাক তুই আমার কবিতার মূল ভাব হয়ে, থাক তুই আমার জীবনের ছন্দ হয়ে, থাক তুই আমার মাঝে জান পাখি হয়ে। সোনিয়া, you can live without me, but I cannot live without you.